দেখুন, এই জেলে বৃষ্টি থেকে বাঁচার জন্য নিজেকে পলিথিনে ঢেকে তারপর খাবার খাচ্ছে। আসলে ছোট ছোট নৌকাগুলোতে বৃষ্টি থেকে বাঁচার জন্য তেমন কোনো আলাদা জায়গা থাকে না। তাই তো জেলেদেরকে খোলা সমুদ্রে নিজেদেরকে বাঁচানোর জন্য এবং খাবার খাওয়ার জন্য বৃষ্টির সময়ে পলিথিনের ব্যবহার করতে হয়। এই ব্যক্তি পেঁপে গাছকে অর্ধেকটা কেটে বাকি অর্ধেকে বোতল লাগিয়ে দেয়, যেন গাছ থেকে বের হওয়া রস এদিক সেদিক ছড়িয়ে না পড়ে আর গাছের কোনো ক্ষতি না হয়। এতে করে পেঁপের গ্রোথও সঠিক হয়। তবে এই কাজটা আপনি পলিথিন দিয়েও করতে পারবেন।